এই তোমাদের বেতন দিব, নাম বলে টাকা নিয়ে যাও। এখান থেকে কিছু টাকা সরিয়ে নেই। এই যে ম্যাডাম, আমার নাম রাজু, আমার বেতনটা কত আসছে? এই রাজু দে, তোমার তো 80,000 টাকা আসছে। এই ধরো তোমার এই মাসের স্যালারি আর কিছু বোনাস। এই যে ম্যাডাম, এতগুলো টাকা দিয়ে আমি কিনবো। এখানে 40,000 টাকা আছে, আপনি রেখে দেন। আরে ম্যাডাম, খেলি ফুটবল, আমার নাম মুকবল, আমার বেতনটা কত আসছে? এই মুকবল যে, এই ধরো তোমার এই মাসের স্যালারি 1,00,000 টাকা আসছে। এই ম্যাডাম, তো বিয়ে করি নাই, আপনি সব টাকাটি রেখে দেন। আরে এসবের কি দরকার ছিল? এই যে ম্যাডাম, আমার নাম সুজন, আমার বেতনটা কত আসছে? এই সুজন দে, তোমাকে কতদিন পর দেখলাম, তোমাদের 1,20,000 টাকা আসছে। এই ধরো। এই ম্যাডাম, এখানে 20,000 টাকা আছে, আপনি রেখে দেন। আপনাকে খুশি মনে দিলাম। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, এখন চলো। এই যে ম্যাডাম, আমার নাম কাশেম, আমার বেতনটা কত আসছে? এই কাশেম, তোমাকে কতবার বলবো তোমার বেতন আসছে না? তুমি এখান থেকে চলে যাও, তোমার বেতন আসছে না, সামনের মাসে আসবে। এই ম্যাডাম, আমার বেতন না দিলে আমার সংসার চলবে কি দিয়ে? এই যে ম্যাডাম, এখান থেকে কতগুলো টাকা, এখান থেকে কিছু টাকা আমাকে দিয়ে দেন। এই এখানে তোমার কিন্তু টাকা নেই, তুমি এখান থেকে চলে যাও। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যে বসের কাছে গিয়ে বিচার দিব। বন্ধুরে, ছবিটার জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও।